আজ আমরা যে জিনিসটা দেখছি সেটা হলো পুরনো টাইপরাইটার। একসময় অফিস, স্কুল আর লেখালেখির সব কাজ হতো এই মেশিন দিয়ে। কিবোর্ডে প্রতিটি বাটন চাপলেই ধাতব হাতুড়ি কাগজে আঘাত করত আর কালির ফিতা দিয়ে অক্ষর ফুটে উঠত। তখনকার দিনে এটা ছিল একেবারে আধুনিক প্রযুক্তি। টাইপরাইটারের শব্দ টিক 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 অনেকের কাছে স্মৃতির অংশ হয়ে আছে। এখন যদিও কম্পিউটার আর মোবাইল সেই জায়গা নিয়েছে, তবুও টাইপরাইটার আমাদের মনে করিয়ে দেয় প্রযুক্তির ইতিহাস কতটা বদলেছে। এটা থেকে আমরা একটা শিক্ষা পাই, দুনিয়ার যে কোনো জিনিস পুরনো হয়ে যায়, নতুন প্রযুক্তি তার জায়গা নেয়, কিন্তু আল্লাহর কিতাব কোরআনের জ্ঞান কখনো পুরনো হয় না। তাই আমাদের উচিত দুনিয়ার জ্ঞান শেখা, তবে সেই জ্ঞানকে আল্লাহর পথে কাজে লাগানো।